আপনারা শুনছেন আমি কালো বলি আমার তোমার মতো স্বামীর মুখ দেখবো না। বিশ্বাস করেন আমার মুখের দিকে ভালো তাকায় না, জানেন? যদি ভাত দিবে তার পিছন ধুই, ভাত দেওয়ার আগে পুক করে পেয়ে দিয়েও দেয়, জানেন? ছুঁচা হাত মুখে সেদিন দেখলাম পায়খানা ফিরতে গেল বাথরুমে পানি না দেখে কাগজে পাঠানো সেই হাত মুখে ভরে দিচ্ছে। তোমাকে ভাত খেতে হবে না, চালের দাম বেড়েছে, কালকে ছাতু খাই। তোমাকে ঘরে করতে হবে না, রোদ পড়ছে, গরমও পড়ছে, কাল থেকে মাঠে করেও তাহলে আমার কাছে থাকতে আমার যখন দাঁত বাড়তেছে ভাইয়ের কাছে থাকবে। তুই তো বলছিস থাকবো না থাকবো না, তোকে কি দিই শাড়িটা কিনে দিলে এই শাড়ি তোর বাবা দিয়েছে, তোর মাথায় কেন বয়স পড়লে তুই হাঁটতে গেলে জানি মরার সাথে তোকে সমস্যা। এই শাড়ি তোর বাবা দিয়েছে, আবার তোর গলার মালা কিনে দিলাম, আবার বলি বড়ির মতন নাক নাক মাছি না দিলে মানায় না, নাকের আবার বলি মেলায় গিয়ে চুরি হালা মালা সব কিনে দিলে। আমি কিছু দিন আপনারা শুনছেন 13 বছর আগে বিয়ে হয়েছে, এই 13 বছর থেকে যা দিচ্ছে সব বলার বাবা দিচ্ছে, আমি কিছুই দিইনি। তোর ভালো খেয়াল আছে 13 বছর আগে বিয়ে হয়েছে, বিয়ে 3 বছর পরে যে ছেলেটা হয়ে মরে গেল বলে এটাও আমার বাবা দিয়েছে। তোমাদের মতো সতী আর কেউ নাই, তোমাদের 10টা গ্রামের এদের মতন সতী পাওয়া যাবে না। বিশ্বাস করেন একদিন আমি শ্বশুর বাড়ি বেড়াতে গিয়েছি, পাড়ার একটা মেয়ের সঙ্গে আমার মায়ের সঙ্গে ঝামেলা লেগে গেছে। কাজী করতে করতে বলছি আর মা বলছে আমার 3টি মেয়ের মতো সতী এই গায়ে কেউ নাই। সেই মেয়েটা ঘুরে বলছে হ্যাঁ তোমার 3টি মেয়ে সতী তো আই বলতে সব 3টি ছেলের মা হয়েছে, এই তো তোরা সতী জানিস নি? পাড়ার লোকে বলছিল, আমি বলছি আমাদের বংশের দোষ আছে, তোদের বংশ ভালো, তোদের ছাড় ভালো, আমাদের গোড়া ভালো বলে তোর বাবা কোন ছেলে কি খাইছে তুই জানিস? বল বল দেখি, আমাদের কোনো 2 নাম্বার করতে পারবি, বল দেখি তোমার বাবা কি করেছে বলো? কি করেছে বলো বল না, বলতে পারবি না, লব করে কেন তুমি বলছো আমি বলতে পারবো না? আমি তো সংসার করবো না, দিদির পরে চলে যাবো। আমি সমাজের কথা শিখে
গেছে কি নামাজ পড়ছিল হ্যাঁ। আর ভালো ভালো জুতো চুরি করে তোমার বাবা পালাচ্ছিল কে পালাচ্ছিল? তোমার বাবা তারপরে তো আমি ধরে মার দিল কি বলবো তোমাকে বাবা চুরি করে গেছিল বাবা তাই বলছিস ওকে চুরি করে বলে না ওকে পাঁচা চোর বলে না বাবার পায়ে কোলা খেয়েছে লাগিয়ে বুঝি কারের জোড়া চটিয়ে হবে চোর বলে বুঝলা আর বসে নিয়ে যাচ্ছ চলে ছেড়ে কথা বলা তোর ছেলে আর তোর মার কথাটা বলবো নাকি আমার না আমার না শান্ত শিষ্ট একটা মহিলা আপনারা জানেন ওর মায়ের 80 বছর বয়স একখানো দাঁত নাই আর শাশুড়ি মানে মা বলতে লজ্জা লাগতো জানেন ওর মায়ের একখানো দাঁত নাই ততদূর থেকে বাড়ি পরে আমার বিয়ে হয়েছে একদিন রাগারাগি হয়েছিল ঝামেলা হয়ে লজ্জায় আমি আর ওর বাড়িতে যাইনি ভয় ওর মা খুব খারাপ তাই একদিন আমি বলছি মেলা দিন হয়ে গেছিল ওকে আর ভয় করবো না আর মারবে না যাই একদিন আমি গেছি দেখছি বাড়িতে কেউ নাই আমি উঠোনে দাঁড়িয়ে আছি ওর মা যে ঘরে আছে বাচ্চা আমি জানিনি ওর মা ঘরের ভিতরে ছিল দাঁত একখানো নাই আমার নিচের দিকটা বলে দেখতে পেয়েছি দেখি ঘরের ভিতর থেকে বলছে বাবা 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 করছে। ঘরের মধ্যে পাঠা কেটে আমার মা দাঁত নাই তো আমি ভয় আর বসছিলাম যে ভকের ভাই ঠিক মারবে আবার একটু দেরি হয়েছে তখন বাবা বলছে বাবা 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 করছে। তারপরে বাচ্চা দেখছি পাঠার নাম ওর মা দেখছি মাথা ফাঁকা করে একটা হেসে হাতে বেরিয়ে বেড়াচ্ছে আমি মনে করি আমাকে তো মারা লেগে আসছে আমি ঘরে যাওয়ার পিছন হেসতে লাগলাম ওর মা দেখছি আমার দিকে একটা আমার কাছে পালন কুটা পাবে আমি আবার মনে মনে চিন্তা করলাম হয়তো দুপুরবেলায় রান্না হবে মাঠে পালন কাটতে যাচ্ছে পালন না কেটে আমার দিকে যাচ্ছে তো আমি বুঝি পালন কুটা পাবে ঘরের জ্বালা রাস্তা নেমে পড়লাম দুটো তিনটে বাড়ির পরে আমাদের বাড়ি টিনের দরজা আমি গরিব মানুষ পা দিয়ে ছেড়ে বাড়িতে ঢুকছো আর মাকে চিনে শুনে আমাদের বাড়িতে ঢুকছে আমি আমাদের বাড়িতে পালন কুটা পাবে মাইকে বুঝি ঘরে ঘরে ঠিকই বলি আমার মাকে চেয়ে শুনি ঘরে ঢুকছে আমাদের ঘরের মধ্যে পালন কুটা পাবে কোন মাকে বলে আমি চোখেতে শুয়ে পড়লাম আমার মা দেখছে আমার গা ঘেঁষি বসছে তখন আমার মনে মনে চিন্তা হলে এত মতলব খারাপ এ মাঠে পালন কাটবে না মুজো তুলবে আমি ঠিক তারপরে দেখছি আপনারা জানেন না লজ্জার কথা শাশুড়ি মানে মা চুপ চুপ করে দেখছি আমার আন্ডারের ভিটি কাটছে আমি লজ্জা না করে খ্যাপ করে হাত ধরে বসে মায়ের ব্যবসা কেন তো যে দোহাই লাগে বাবা এই কথা কাউকে বললো না 3 মাস আগে আমার সায়া ফিতে ছেড়ে গিয়েছে আমি ভাত ফিতে কিনতে পারিনি বা তোমার আন্ডারের ফিতে লিগে আমার সায়াতে সাদা ফিতে চলে তুমি আমার মাকে কথা বলছো বাপ তুমি কথা বলছো শিক্ষা বংশ বেরিয়ে যাও যাও বেরিয়ে যাও মুখ দেখ পড়ে আছি দেখ পড়ে দেখো মুখ দেখবে নি তোমার এই যে কালো বলে আমার মুখ দেখবে না এটা তো ভয় লাগে এই মুখটা তোকে দেখাবো না এই যে কান ধরে বললে এত মানুষের সামনে কাল সকালবেলায় তোকে আলে কালো মুখ দেখতে হবে না কাল সকালবেলায় সূর্য ওঠার আগে আমি প্যান খুলে দাঁড়াবো তুই আমার মুখ না দেখে আমার পুঙা দেখিস বেরিয়ে যাও দেখছি তোমাকে ভাত না খেতে সেটা দেখছি ঠিক আছে যে এই গান চলবে যাও যাও আমি বাড়িতে থেকে চলে যাবো তুই একা থাকবি আমি একা তো থাকবো তোর মার মতো যার যাদের থাকবে না তারা দেখি ভো ভো করে টাকা আমি গেলাম তাহলে দেখে যাবো ও তো আমার স্বামী কি হয়েছে মামি ও 14 মুসলিম আমি ওই দেখো খেপাটাকে ডাকছিলাম তুমি তো চলে যাচ্ছ মাত্র একটা সময় বলো কেমনে হাত বাজার করে দেবে ওকে গ্যাস ধরা করে রাখছি তুই একবার শোয়ার করে স্বামী বলছিস আর আমি কাল জানি কি হয়েছে মামি তাই বলছি শোনো ভাই হ্যাঁ কি হয়েছে বোন যাবে রেখো বললাম না শরীরে মন আছে কিন্তু ককলি বেড়াচ্ছে নাও চলে যাও যাক চলে গেল নাকি সত্যি সত্যি চলে গেল ও ভালো বছর আমি ঘুরলাম রে ঘুরলাম তোমার পিড়িতের আশা আমি জানিনি আমাকে না হয় ছুড়ে এক বলো থাকতে পারবে না ওই আমার মনটা নাই খালি রে চেষ্টা করো অন্য এক জায়গায় ভালো বছর আমি ঘুরলাম রে ঘুরলাম তোমার পিড়িতের আশা আমার মনটা নাই
এত বড় হইলো তোর এখনো সে স্বভাব যায়নি। দেখলেন সামনাসামনি নাচছিল যে আমার দিকে পিছন ঘুরলো কিসের দিকে জানেন? আমার দিকে পিছন ঘুরে পুক করে পাই দিল। সত্যি তোমার মতো ছোট লোক আমি ভারতবর্ষে দেখিনি। পিছন ঘুরলে পাস না ভাই। আরে খেয়াল পানি সেন রেখেছি। কে সেন রেখেছে? গান হচ্ছে গান শুনতে যাবো তার সেন রেখেছি। আরে বড় লোকের মেয়েদের গায়ে সেন বেড়ায় আর তোর যাবে দিক দিবে সেন্টের মেশিন ভালো। আরে দেখিয়া তোমার চাঁদে প্রেম সাগরে দিলাম ডুব, এখন দিনাই পারো আরে তো ভাইকে ভালোবেসে কত জানুয়ারি মাসে প্রেমের মালা দিলাম তাই বাবা নাই পারে রে এটা কারো ললো জায়গা 12 বছর আমি খুঁজলাম রে তোর পীড়িতের আশায়। আরে যদি তীর করতে চাও আরো একটু সামনে যাও, একা বসে আছে ঝুলে মাথায় ছোট ছোট চুল কোথায় খুঁজে দেবো ফুল চাকার সঙ্গে ছেলে মাত্রে যায়। আরে যদি তীর করতে চাও আরো একটু সামনে যাও, একা বসে আছে ঝুলে মাথায় ছোট ছোট চুল কোথায় খুঁজে দেবো ফুল চাকার সঙ্গে ছেলে মাত্রে যায়। 12 বছর আমি ভুললাম রে, ভুললাম তোমার পিড়িতের আশা। আমার মনটা নাই খালি চেষ্টা করো অন্য এক জায়গায়। বছর আমি ভুললাম রে, ভুললাম তোমার পিড়িতের আশা। আমার মনটা নাই খালি চেষ্টা করো অন্য এক জায়গায়। শোনো বন্ধুরা, কোথায় বলে বসে গেলে রাজার ভান্ডার ফুরিয়ে যায়। কি কর বসে থাকে? বসে গেলে রাজার ভান্ডার ফুরিয়ে যায়। আমি জানি তো এটা তোকে কান ধরে কথা দিলাম আগামী কাল থেকে আমি বসি খাবো না। কি করে খাবে? তুই ভাগ করে দিলে আমি কাছে শুয়ে শুয়ে খাবো। আরে তা